বাংলাদেশের কম দামি কিবোর্ডগুলোর মধ্যে একটি K11। এটার কোয়ালিটি কেমন হবে এবং প্রাইস কেমন তা জানতে আমাদের সাথে থাকুন। হাই এভরিওয়ান, আমি নব, একজন ইন্ডিপেন্ডেন্ট সিঙ্গার, সংরাইটার, মিউজিক প্রডিউসার ও কম্পোজার, এবং আপনারা দেখছেন এএস মিউজিক প্রোডাকশন টিপস, যেখানে আমরা মিউজিক এবং হোম স্টুডিও রিলেটেড যে কোনো প্রকার সমস্যা ও তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা আনবক্সিং করব K11 কিবোর্ডটি। চলুন আনবক্সিং করা যাক। তো এখন আমরা এই কিবোর্ডটির আনবক্সিং করব। এটার প্যাকেজিং খুব ভালোভাবে ছিল। খুব ভালো লেগেছে দারাজের প্যাকেজিংটা। আচ্ছা, এটা হচ্ছে আমরা 11/11 অফারে নিয়েছিলাম, যার কারণে হয়তো বা ওনারা এটা দিয়েছে। যাকে এটা সাইডে রাখি। তো এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত কিবোর্ড, মোস্ট চিপেস্ট কিবোর্ড ইন বাংলাদেশ। আচ্ছা, আমি দারাজে সবচেয়ে চিপ এটাই পেয়েছিলাম। চলো না, এটা খোলা যাক। এটা এখন এটা আচ্ছা, গেট আপ দেখা তো মনে হয় না এটা তো চিপ। আচ্ছা, উল্টা খুলছি। তো এই হলো আমাদের কিবোর্ড। এটাকে রেখে দিই আমরা সাইডে। এটাকে পলিথিন থেকে বার করি এবং হেয়ার ইজ আওয়ার কিবোর্ড। বাহ, প্লাস্টিক বিল্ড দেখে প্লাস্টিকের কোয়ালিটি এতটা খারাপও বলা যায় না। প্রাইস অনুযায়ী ঠিক আছে। বাটনগুলো একটা মোটামুটি প্রিমিয়াম ফিল দেয়, এতটা খারাপ না। বাটনের রেসপন্স কত ফাস্ট করে তার উপর বাকিটা নির্ভর করে। তো এই কিবোর্ডটির প্রাইস হচ্ছে দারাজে অফার সহ হচ্ছে 250 টাকা, এবং ডেলিভারি চার্জ ছাড়া। ডেলিভারি চার্জ সহ আমার পড়েছিল 288 টাকা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান বক্তব্যটি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।